হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ড্রিম ক্যাচার এডুকেশনে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা আলোচনা করছি কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশের কনস্টেবল, পিএসসি অ্যান্ড আপকামিং রেলওয়ে গ্রুপ ডি সর্বাধিক কমনযোগ্য প্রশ্নতে নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আলোচনা করছি আমরা সেট নাম্বার 25 দিয়ে। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। হিন্দু নারীদের সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ হয়? এ জাহাঙ্গীর, বি শাহজাহান, সি আকবর, ডি ঔরঙ্গজেব। সঠিক উত্তরে আমরা পেয়ে যাবো অপশন নাম্বার সিতে, আকবর। আকবরে, কেমন? পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে পুলিশ ব্যবস্থার জনক কে ছিলেন? এ ওয়ারেন হেস্টিং, বি লর্ড ক্লাইভ, সি স্যার জন সোর, ডি লর্ড কর্নওয়ালিস। আর আশা করছি এই উত্তরটা তোমরা পারবে। যারা পুলিশের পরীক্ষা দাও তারা তো আশা করছি এটা পারার কথা। কেমন, যারা পারবে তারা কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দাও। তো আমরা সঠিক উত্তর ওটা পেয়ে যাব অপশান নাম্বার ডিতে, কেমন, লর্ড কর্নওয়ালিস। পরবর্তী প্রশ্ন, কবে দেশীয় ভাষা সংবাদপত্র আইন পাশ হয়? এ 1870, বি 1875, সি 1878, ডি 1880। তো সঠিক উত্তর হবে অপশন নাম্বার সিতে, 1878। লর্ড লিটনের সময়কালে দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলির স্বাধীনতা করতে এই আইনটি পাশ হয়, কেমন? পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় জোয়ার ভাটা থেকে বৈদ্যুতিক শক্তি উৎপাদনের সম্ভাবনা সর্বোচ্চ? এ কাম্বে উপসাগর, বি মান্নার উপসাগর, সি চিল্কা হ্রদ, ডি পুলিকট হ্রদ। সঠিক উত্তর আমরা পেয়ে যাবো অপশন নাম্বার এ তে, কেমন? জোয়ার ভাটা থেকে গুজরাটের খাম্বাত উপসাগরের উপকূলে 7000 মেগাওয়াট শক্তি উৎপাদন করা হয়। আর জোয়ার ভাটা থেকে কচ্ছর রণ অঞ্চলে 1200 মেগাওয়াট শক্তি উৎপাদন করা হয় ও সুন্দরবন বদ্বীপ অঞ্চলে 100 মেগাওয়াট শক্তি উৎপাদন করা হয়। এগুলোকে তোমরা নোট ডাউন বা মুখস্থ করে রাখতে পারো। এগুলো জাস্ট জেনারেল নলেজের জন্য জেনে রাখো আর মনে রাখবে এগুলো, কেমন? পরবর্তী প্রশ্ন, তামা উৎপাদনের প্রথম রাজ্য কোনটি? এ মধ্যপ্রদেশ, বি রাজস্থান, সি অন্ধ্রপ্রদেশ, ডি উড়িষ্যা। তো সঠিক উত্তর আমরা পেয়ে যাবো অপশন নম্বর এ তে, মধ্যপ্রদেশ, কেমন? রাজস্থান দ্বিতীয় স্থানে রয়েছে। রাজস্থানের গুরুত্বপূর্ণ তামার খনির নাম হলো খেত্রি। পরবর্তী প্রশ্ন, কোন লৌহ ও ইস্পাত শিল্পকেন্দ্রকে ভারতের রিড বলা হয়? এ ভিলাই, বি দুর্গাপুর, সি রাউরকেল্লা, ডি জামশেদপুর। তো সঠিক উত্তর হবে অপশন নম্বর বি তে, দুর্গাপুর। দুর্গাপুর বর্ধমান জেলার দামোদর নদীর তীরে অবস্থিত। আর দুর্গাপুরের স্টিল প্ল্যান্ট ব্রিটেনের সহযোগিতায় তৈরি হয়েছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন দ্রব্যটি রপ্তানি করে ভারতের বৈদেশিক আয় বেশি হয়? এ তামাক, বি চামড়া, সি ইলেকট্রনিক দ্রব্য, আর ডি চা। তো সঠিক উত্তর আমরা পেয়ে যাবো অপশন নাম্বার সিতে, ইলেকট্রনিক দ্রব্য বিক্রি করে কিন্তু আমরা বিদেশি মুদ্রা আনি, কেমন? পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? এ প্লেগরা, বি রিকেট, সি কোয়াশিওকার, সি রেটিনোব্লাস্টোমা। তো সঠিক উত্তর আমরা পেয়ে যাওয়া অপশন নাম্বার সিতে, কোয়াশিওকার। শৈশবে প্রোটিনের অভাবে কোয়াশিকার রোগটি হয়, কেমন? পরবর্তী প্রশ্ন, কোষ বিভাজনে কোন দশায় ডিএনএ, আরএনএ ও প্রোটিন সংশ্লেষণে কাজ করে? এ ইন্টারফেজে, বি অ্যানাফেজে, সি প্রোফেজে, ডি টেলোফেজে।
সঠিক উত্তর আমরা পেয়ে যাই অপশন নাম্বার এ তে, ইন্টারফেসে। পরবর্তী প্রশ্ন, মেন্ডেলের দ্বিসংকর জননের ফোটন টাইপ অনুপাত হলো 9:3:3:1, বি 1:1:1:1, সি 3:4:3:1, আর ডি 1:2:1:1। তো সঠিক উত্তর আমরা পেয়ে যাই অপশন নাম্বার এ তে, 9:3:3:1। কেমন? পরবর্তী প্রশ্ন, নিউমাটোফোর এর উপস্থাপনা দেখা যায় এ হাইড্রোফাইট্রিক উদ্ভিদ, বি এপিফাইট্রিক উদ্ভিদ, সি পতঙ্গভোজী উদ্ভিদ, ডি ম্যানগ্রোভ উদ্ভিদে। সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি তে, ম্যানগ্রোভ উদ্ভিদে। পরবর্তী প্রশ্ন, ক্লোরোফিলে কোন ধাতু থাকে? এ লোহা, বি দস্তা, সি ম্যাগনেসিয়াম, আর ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর হবে অপশন নম্বর সি তে, ম্যাগনেসিয়ামে। কেমন? পরবর্তী প্রশ্ন, নিচের উক্তগুলি বিবেচনা করুন। এ বা 1, নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়। 2, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়। 3, বাড়ির বৈদ্যুতিক সরঞ্জামগুলি বেশি শ্রেণী সমবায়যুক্ত থাকে। আর 4, টেলিভিশনের পিকচার টিউব মূলত একটি ক্যাথোড রশ্মি নল। ঠিক আছে, অপশনগুলো আমরা দেখে নেব। কেবল 1 সঠিক, বি কেবল 2 সঠিক, সি কেবল 2 আর 4 সঠিক, আর ডি হলো কেবল 1 আর 4 সঠিক। আর উত্তরটা এখানে দেওয়াই আছে, তোমরা দেখতে পাচ্ছ। ডি নম্বর উত্তর হবে, যেখানে আছে আমাদের কেবল 1 ও 4 সঠিক। কেমন? নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের মান পাওয়া যায়। আর বাড়ির বৈদ্যুতিক সরঞ্জামগুলি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে। পরবর্তী প্রশ্ন, একটি সুতোয় বাঁধা পাথর বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে হঠাৎ ছিঁড়ে গেল, তাহলে এ পাথরটি স্পর্শক বরাবর যাবে, বি পাথরটি ব্যাসার্ধ বরাবর বাইরের দিকে যাবে, সি পাথরটি ব্যাসার্ধ বরাবর ভেতরের দিকে যাবে, আর ডি উপরের কোনোটি নয়। তো সঠিক উত্তর আমরা পেয়ে যাবো অপশন নাম্বার এ তে, পাথরটি স্পর্শ বরাবর যাবে। বৃত্তাকার পথে ঘূর্ণীয়মান কোনো বস্তুর রৈখিক বেগ সর্বদা বৃত্তাকার পথেই স্পর্শক বরাবর থাকে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সবচাইতে দুর্বল? এ নিউক্লিয়াস ফোর্স, বি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, সি গ্র্যাভিটেশন ফোর্স, আর ডি ইলেকট্রাস্টিক ফোর্স। সঠিক উত্তর হবে অপশন নম্বর সি তে, গ্র্যাভিটেশনাল ফোর্স। পরবর্তী প্রশ্ন, কোন উষ্ণতায় 1 ঘন সেন্টিমিটার আয়তনের বিশুদ্ধ জলের ভারকে 1 গ্রাম বলে? এ 0 ডিগ্রি সেন্টিগ্রেড, বি 100 ডিগ্রি সেন্টিগ্রেড, সি 4 ডিগ্রি সেন্টিগ্রেড, আর ডি হলো 10 ডিগ্রি সেন্টিগ্রেড। তো সঠিক উত্তর হবে যাবো কিসে? অপশন নম্বর সি তে, 4 ডিগ্রি সেন্টিগ্রেড। কেমন? 4 ডিগ্রি সেলসিয়াসে উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক, এবং এটি প্রমাণ করেন বিজ্ঞানী হোপ। এটা নোট ডাউন করে রেখে দেবে। পরবর্তী প্রশ্ন, সাহিত্য ক্ষেত্রে ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান সাহিত্য একাডেমি পুরস্কার টি মোট কয়টি ভাষায় দেওয়া হয়? এ 20, বি 24, সি 22, ডি 28। সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি তে, 24-এ। 1954 খ্রিস্টাব্দ থেকে এই পুরস্কারটি দেওয়া হয়, এবং এর প্রথম প্রাপক হল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেন বোমা কোন বিক্রিয়ার ভিত্তিতে তৈরি হয়? এ পারমাণবিক বিভাজন বিক্রিয়া, বি পারমাণবিক সংযোজক বিক্রিয়া, সি প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, ডি কৃত্রিম তেজস্ক্রিয়তা বিক্রিয়া। আর এটা আশা করছি তোমরা পারবে। যারা যারা পারবে তারা কমেন্ট বক্সে প্লিজ উত্তরটা দিয়ে দাও, তাহলে আমরা বুঝতে পারবো তোমরা কতটা প্রিপারেশন, যারা আমাদের ক্লাসটাকে ফলো করো। যারা ফলো করো তারা কাইন্ডলি অ্যান্সারটা দাও। ঠিক আছে, এতে আমরা বুঝতে পারবো যে তোমরা কীরকম কীভাবে পারছো প্রশ্নগুলো। এগুলো তোমাদের জন্যই করা, আমাদের এই প্রশ্নগুলো। ঠিক আছে, যে তোমরা কত প্রিপেয়ার্ড। ঠিক আছে,
তো সঠিক উত্তর হবে যে অপশন নম্বর বিতে। ঠিক আছে, পারমাণবিক সংযোগ বিক্রিয়া। পরবর্তী প্রশ্ন, মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানের কোন অংশে পাটে অন্তর্ভুক্ত করা হয়েছে? এ 2, 4, সি 4-এর এ আর ডি নয়। তো আমরা সঠিক উত্তর পেয়ে যাবো অপশন নাম্বার সিতে, 4-এর এতে। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল কত? এ 5 বছর, বি 3 বছর, সি 4 বছর, ডি 6 বছর। আর এই অ্যান্সারটি অবশ্যই তোমরা পারবে, তোমরা কাইন্ডলি দাও উত্তরটা কমেন্ট বক্সে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন নম্বর ডি, 6 বছরের জন্য রাজ্যসভার সদস্য মেয়াদকাল থাকে। কেমন? পরবর্তী প্রশ্ন, কোন নদীর উপর সর্দার সরোবর ড্যাম অবস্থিত? এ ব্রহ্মপুত্র, বি নর্মদা, সি গঙ্গা, আর ডি যমুনা। সঠিক উত্তর আমরা পেয়ে যাবো অপশন নম্বর বিতে, নর্মদাতে। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে কোন নদীতে ডলফিন দেখা যায়? এ কৃষ্ণা নদী, বি লুনি নদী, সি গোদাবরী নদী, ডি ঘরঘরা নদী। সঠিক উত্তর পেয়ে যাবো আমরা অপশন নাম্বার ডিতে, ঘরঘরা নদী। পরবর্তী প্রশ্ন, রূপালী বিপ্লব নিম্নলিখিত কিসের সাথে যুক্ত? এ ডিম, ধাতু, সি দুধ, আর ডি কৃষিকাজ। তো সঠিক উত্তর হবে যে অপশন নাম্বার এতে, ডিমের থেকে। এ তামাশা কোন রাজ্যের নৃত্য? এ মিজোরাম, বি বিহার, সি মহারাষ্ট্র, ডি ঝাড়খণ্ড। সঠিক উত্তর হবে যে অপশন নম্বর সিতে, মহারাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ভারতের প্রথম হাইকোর্টের হিসাবে কাগজবিহীন হাইকোর্ট তকমা পেল কোন হাইকোর্ট? এ কেরল হাইকোর্ট, বি দিল্লি হাইকোর্ট, সি চেন্নাই হাইকোর্ট, আর ডি গুয়াহাটি হাইকোর্ট। সঠিক উত্তর হবে যে অপশন নম্বর এতে, কেরল হাইকোর্ট। পরবর্তী প্রশ্ন, ইনফিনিটি ব্রিজটি কোথায় অবস্থিত যেটি সম্প্রতি যান চলাচলের জন্য চালু হলো? এ সাংহাই, বি টোকিও, সি দুবাই, আর ডি কাতার। সঠিক উত্তর হবে যে অপশন নম্বর সিতে, দুবাইতে। কেমন? পরবর্তী হচ্ছে, সম্প্রতি ব্যাঙ্গালোরকে সরিয়ে ভারতের নতুন স্টার্ট আপ রাজধানী হলো? এ দিল্লি, বি হায়দ্রাবাদ, সি চেন্নাই, ডি পুনে। তো সঠিক উত্তর হলো অপশন নম্বর এ, দিল্লি। কেমন? দিল্লি এখন নতুন আমাদের স্টার্ট আপ রাজধানী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বুলেট ট্রেন স্টেশন হতে চলেছে? এ বোম্বে টু ভিটি, বি সুরাট, সি জব্বলপুর, ডি আগ্রা। সঠিক উত্তর হবে যে অপশন নম্বর বিতে, সুরাটে। কেমন? পরবর্তী প্রশ্ন, এবং এটাই আমাদের শেষ প্রশ্ন, সম্প্রতি কোথায় ভারতের প্রথম ওয়াটার ট্যাক্সি পরিষেবা চালু হলো? এ প্রয়াগরাজ, বি নাগপুর, সি চণ্ডীগড়, ডি মুম্বাই। সঠিক উত্তর আমরা পাওয়া যাবে অপশন নাম্বার ডিতে, মুম্বাই থেকে। কেমন? তো আজকে এই অবধি 30টি প্রশ্ন কেমন লাগলো তোমাদের? তো সেটা জানিও আমাদের। তোমাদের জন্য যে আমরা যে সেশনগুলো করাচ্ছি সেগুলো কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। এগুলো পুরো বাছাই করে প্রশ্নগুলো করা, যাতে তোমাদের পরীক্ষাতে ম্যাক্সিমামটা আসে। এগুলো তোমরা যদি আমাদের ভিডিওগুলোকে ফলো করো, তাহলে আমি তো আশা করব যে তোমাদের আসবেই আসবে। আশা না, এটা 100% গ্যারান্টি তোমাদের এই প্রশ্নগুলো আসবেই। তুমি মিলিয়ে রেখো, তোমাদের আজকে অবধি যতটা প্রশ্ন নিয়েছে এই প্রশ্নগুলো নখদর্পণ করে নিও একেবারে, তো দেখবে প্রশ্নগুলো তোমাদের আসবে। ঠিক আছে? তো আজকের মতন এখানেই আমরা সেশনটা শেষ করছি। কেমন? তো সেশনটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব করলে আমরা আরও বেশি বেশি মোটিভেট হব। তো আজকের অবধি এই সেশনটা। কেমন? তো ধন্যবাদ।